আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি এখনকার খুবই জনপ্রিয় একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ ও ডিমের ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং বানাতে জানে না এমন লোক হয়তো কমই আছে, তবু ভাবলাম আমি কিভাবে এই পুডিংটা তৈরি করি একটু আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সবার রেসিপিটি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করে নিই। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে দিয়ে দিলাম আমি 1/4 কাপ চিনি, আর 1/4 কাপ চিনির মধ্যে আমি 1/4 কাপ পানি দিয়ে দেব। এবার হালকা একটু চিনি আর পানি নেড়ে আমি মিশিয়ে দেব। তারপরে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো বলক চলে এসেছে। একদমই এ পর্যায়ে নাড়াচাড়া করে যাবে না চামচ দিয়ে। এবার হালকা যখন কালার চলে আসবে তখন সঙ্গে সঙ্গে চুলা অফ করে দিতে হবে। পাত্রের ভাপে এই কালারটা চলে আসবে। এবার হালকা করে নেড়ে চেড়ে দিলে হয়ে যাবে। পুরো কালারটা যখন চলে আসবে তখন সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এই তো সুন্দর একটি কালার চলে এসেছে, আমি ঠিক যেভাবে চেয়েছি। এবার আমি নামিয়ে নেব এটা। নয়তো নামিয়ে আপনি যে মোল্ডটায় সেট করবেন পুডিংটা, সেই মোল্ডে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে, নয়তো এটা জমাট বেঁধে যাবে। এবার আমি এটা নামিয়ে মোল্ডের মধ্যে ঢেলে নেব। এই তো আমি যে মোল্ডের মধ্যে পুডিংটা সেট করব ক্যারামেলটা, সেটার মধ্যে ঢেলে নিয়েছি। এটা এক সাইডে রেখে দেব। এরপর যে আমি পুডিংয়ের জন্য 3টা রুম টেম্পারেচার থাকা ডিম ভেঙে নিয়েছি, আর দিয়ে দিলাম 1/2 কাপ চিনি। চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভালোই লাগে। এবার ডিমটা ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে ফেটিয়ে নেব, আর যাতে চিনিটাও গলে যায় তার জন্য একটু মিশিয়ে নিচ্ছি। এই তো মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে জাল করে রাখা দুধটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আর দুধটা আমি ভালো করে জাল করে বেশ ঘন করে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপের একটু বেশি দুধ দিয়ে দেব। দুধটা যত ঘন করে দিবেন পুডিংটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে। এবার সবগুলো একসাথে আমি হালকা করে মিশিয়ে নিচ্ছি। বেশি মিশাতে যাবেন না, নয়তো বাবলস চলে আসবে। আমরা বেশি বাবলস চাচ্ছি না। এবার যে মোলটার মধ্যে আমি ক্যারামেল রেখেছি, দেখুন ক্যারামেলটা পুরো সেট হয়ে গেছে। এর মধ্যে আমি ডিম ও দুধের মিশ্রণটা দিয়ে দেব। একটা ছাঁকুনি দিয়ে সেঁকে দেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। পুডিংটা একদম স্মুথ করার জন্য আপনাকে ছাঁকুনি দিয়ে সেঁকে দিতে হবে। এই তো এবার একটা ফয়েল পেপার দিয়ে আমি এটাকে ঢেকে নেব। যদি আপনাদের কাছে ঢাকনা থাকা মোল্ড থাকে তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। বা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ড সমান করে আমি জল দিয়ে দিলাম। স্ট্যান্ডের বদলে আপনারা যে কোনো একটি পাতলা সুতির কাপড় দিয়ে দিতে পারেন, নয়তো টিস্যুও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব পুডিংয়ের মোলটা। স্ট্যান্ড দেওয়ার জন্য এটা আর নড়াচড়া করবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 থেকে 40 মিনিট পর্যন্ত এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে থাকবো। আর এখানে যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটাও এই দেখুন আমি আটকে দিয়েছি যাতে ভাপটা বাহিরে চলে না আসে। এই তো চলে আসলাম ঠিক 40 মিনিট পর। এবার আমি এটাও তুলে নেব। দেখুন ক্যারামেলটা পুরো মনে হয় হয়ে গেছে। আমি একটু একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো কাঠির গায়ে একদম লেগে নাই, তার মানে ক্যারামেলটা পুরো হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। ক্যারামেলটা আমি উঠিয়ে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা আমি মোল্ড আউট করব। মোল্ড আউট করার আগে আপনি একটি ছুরি দিয়ে এটাকে চারিপাশে ভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে মোল্ড আউট করার সময় কোনো সমস্যা না হয়।
এটা আমি ছুরি দিয়ে এড়িয়ে দিচ্ছি। এবার যে প্লেটে আমি মোলটা ঢেলে নেব সেটা উপর দিয়ে জাস্ট হাত দিয়ে উল্টে দিলে হয়ে যাবে। উপরে হাত দিয়ে ধরে আপনি উল্টে দেবেন। এই তো রেডি আমার দুধ ও ডিমের ক্যারামেল পুডিং। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হার্ট শেপের মধ্যে আমি এই পুডিংটা সেট করেছিলাম। দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল আজকে আমার ক্যারামেল পুডিংটা। দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি, কাটার সময় আপনারা বুঝতেই পারছেন এটা কতটা সফট হয়েছে। অনেক সুন্দর একটি রেসিপি, আশা করি সবার ভালো লেগেছে আর এটা বাচ্চাদেরও খুবই পছন্দর। ভালো লাগলে ভিডিওটি একটি ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।